নদী ভাঙনের মধ্যে এবার শুরু হয়েছে বন্যাও। হুট করে তিস্তার পানি বিপদসীমার ওপরে প্লাবিত নিম্নাঞ্চলের অসংখ্য চরগ্রাম, তাতেই পানিবন্দী শত শত পরিবার। ভিডিওটিতে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতি। আরও জানাবো ভয়ঙ্কর নদী ভাঙনে বিপর্যস্ত রাজবাড়ি, হুমকির মুখে দৌলতদিয়া লঞ্চঘাট, ফেরিঘাট, সহস্রাধিক ঘরবাড়ি সহ বহু স্থাপনা। কুড়িগ্রামে তিস্তার ভাঙনে ভিটেমাটি হারিয়ে নিঃস্ব লাখো মানুষ। ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছে বগুড়ার 4 গ্রামের মানুষ। যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে সব। চলুন এবার যাওয়া যাক বিস্তারিত সংবাদে। নীলফামারীতে ফের তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। এতে করে জেলার ডিমলা উপজেলার 10টি চরগ্রাম প্লাবিত হয়েছে। 15 জুলাই রাত 9টায় ডালিয়ায় তিস্তা ব্যারেজ পয়েন্টে নদীর পানি বিপদসীমার 10 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হতে থাকে। তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টের বিপদসীমা হল 52.60 মিটার। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সূত্র জানায়, উজানের ঢলে সন্ধ্যা 6টায় তিস্তা ব্যারেজ পয়েন্টে নদীর পানি বিপদসীমা অতিক্রম করে 8 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। এরপর রাত 9টায় আরও 2 সেন্টিমিটার বেড়ে পানি বিপদসীমার 10 সেন্টিমিটারে আসে। এর আগে সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত বিপদসীমার 5 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হয়ে বিকেল 3টায় 4 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। গত 9 জুলাই রাতে তিস্তা ব্যারেজ পয়েন্টে নদীর পানি বিপদসীমার 30 সেন্টিমিটার ওপরে ওঠে। এতে করে ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই, খগাখড়ি বাড়ি, টেপাখড়ি বাড়ি, খালিশা চাপানি, ঝুনাগাছ চাপানি ও গয়াবাড়ি ইউনিয়নের 15টি গ্রামে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। পরের দিন পানি বিপদসীমার নিচে নামলে সেখানে বন্যা পরিস্থিতির উন্নতি হয়ে গততা অব্যাহত থাকে। পরে ওই পয়েন্টে নদীর পানি ফের বিপদসীমা অতিক্রম করে। ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল লতিফ খান জানান, তিস্তার পানি বৃদ্ধির ফলে তার ইউনিয়নের ঝাড়সিংহেশ্বর ও পূর্ব ছাতনাই গ্রাম সহ 6টি ইউনিয়নের 10টি চর গ্রামে পানি প্রবেশ করেছে। ঝুনাগাছ চাপানি ইউপি চেয়ারম্যান আমিনুর রহমান বলেন, তিস্তার পানি বৃদ্ধির ফলে ছাতুনামা, ভেন্ডাবাড়ি মৌজার 5 শতাধিক পরিবারের বসতবাড়িতে বন্যার পানি প্রবেশ করেছে। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আব্দুল্লাহ আল মামুন বলেন, উজানে ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে 10 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারেজের 44 গেট খুলে রাখা হয়েছে। এদিকে নদীতে ভাঙন দেখা দিয়েছে, যে কোনো মুহূর্তে নদীগর্ভে বিলীন হতে পারে তার বসতবাড়ি। তারপরও মাথা গোজার শেষ আশ্রয়টুকু ছাড়তে রাজি না আরিয়া বেগম। এজন্য বসতঘর ভেঙে জিনিসপত্র রাস্তার পাশে রেখে প্রখর রৌদ্রের তীব্র গরমে খোলা আকাশের নিচে রান্না চড়িয়েছেন তিনি। 16 জুলাই দুপুরে দৌলতদিয়া 1 নং ফেরিঘাট সংলগ্ন ভাঙন কবলিত মজিদ শেখের পাড়ায় এমন চিত্র দেখা যায়। আরিয়া বেগম বলেন, আমাদের বাড়ি ছিল ধল্লাপাড়া। নদী ভাঙনে সেখানে আর থাকতে পারিনি। সেখান থেকে এসে দৌলতদিয়া 2 নং ফেরিঘাট এলাকায় বাড়ি করি। সেখানেও 2 দফা ভাঙলে মজিদ শেখের পাড়ায় এসে বাড়ি করি, কিন্তু এখানেও ভাঙছে। ভাঙন যেন পিছুই ছাড়ছে না। তিনি আরও বলেন, আমরা গরিব মানুষ, দিন এনে দিন খাই, অন্য কোথাও জমি নেই যে সেখানে বাড়ি করব। 2 দিন আগে বাড়ির পেছনে নদী ভাঙন শুরু হয়েছে, অনেকগুলো বাড়ি নদীতে চলে গেছে। সে ভয়ে লোকজনের সহযোগিতা নিয়ে আমার ঘরের চাল ও বেড়া ভেঙে রাস্তার পাশে নিয়ে রেখেছি। ঘরের খুঁটি এখনও উঠায়নি, বস্তা ফেলার কাজ শুরু হয়েছে, এজন্য একটু সাহস পাচ্ছি। তবে কাজ ভালো হচ্ছে না। কোথাও যাওয়ার জায়গা না থাকায় খোলা আকাশের নিচে রান্না করছি। স্বামী সন্তান নিয়ে খাবো। দেশের গুরুত্বপূর্ণ দক্ষিণ পশ্চিমাঞ্চলে 21 জেলার অন্যতম প্রবেশদ্বার রাজবাড়ী গোয়ালন্দের দৌলতদিয়া ঘাট। এখানে রয়েছে লঞ্চ ও ফেরিঘাট। ঘাটগুলো দিয়ে প্রতিদিন কয়েক হাজার যানবাহন সহ পদ্মা নদী পাড়ি দেয় লক্ষাধিক মানুষ। বর্ষা মৌসুমে পদ্মার তীব্র স্রোত ও পানির ঘূর্ণনে প্রতি বছরই ভাঙনে বিলীন হয়ে শত শত বসতবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। 13 জুলাই সকালে আকস্মিক নদী ভাঙনে দৌলতদিয়া লঞ্চঘাট ও 1 নং ফেরিঘাটের মাঝামাঝি এলাকায় মুহূর্তের মধ্যেই 150 মিটার ভেঙে 5টি বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যায়। এ সময় ভাঙন আশঙ্কায় প্রায় অর্ধ শতাধিক বাড়ি ভেঙে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। বর্তমানে ভাঙনের ঝুঁকিতে রয়েছে দৌলতদিয়া লঞ্চঘাট এবং 1, 2 ও 7 নং ফেরিঘাট, মজিদ শেখের পাড়া, সিদ্দিক কাজীর পাড়া ও ছাতার মেম্বারের পাড়া এলাকার সহস্রাধিক ঘরবাড়ি সহ বহু স্থাপনা। ভাঙনে ক্ষতিগ্রস্ত স্থানীয়রা বলছেন, শুকনো মৌসুমে নিচ থেকে ডাম্পিং করে কাজ করলে তাদের ঘরবাড়ি ভাঙত না। এখন যে কাজ করছে সেটাও ভাঙন রোধ হবে না, কারণ পানির তীব্র স্রোতে ঘূর্ণন তৈরি হয়ে নিচ থেকে মাটি সরে দেবে যাচ্ছে। স্থায়ী বাঁধ নির্মাণ না করা হলে দৌলতদিয়া লঞ্চঘাট, ফেরিঘাট ও টার্মিনাল থাকবে না।
দৌলতদিয়া ইউনিয়ন পরিষদের ইউপি ২ নং ওয়ার্ড সদস্য মেম্বার আশরাফুল ইসলাম আশরাফ বলেন, এখানে স্থায়ী বাঁধ নির্মাণ প্রয়োজন। তা না হলে খুব দ্রুতই পুরো দৌলতদিয়া নদী গর্ভে চলে যাবে। অস্থায়ী কাজ না করে দ্রুত স্থায়ীভাবে নদী শাসন করে দৌলতদিয়াকে রক্ষার অনুরোধ জানান তিনি। অপরদিকে কুড়িগ্রামের উলিপুরের বজরা ইউনিয়ন এলাকায় তিস্তার ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। এই এলাকায় গাইবান্ধা জেলার নদী বিচ্ছিন্ন অংশ কাশিমবাজারেও চলছে তাণ্ডব। ভাঙনে গেল ২ সপ্তাহে নদী গর্ভে বিলীন হয়েছে ২ জেলার ৩ শতাধিক বাড়িঘর সহ স্কুল ও মসজিদ সহ বহু স্থাপনা। ২ জেলার সীমানা হওয়ায় রশি টানাটানি সরকারি কর্মকর্তাদের নজরদারির অভাবে ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে নদী তীরবর্তী হাজারো মানুষ। কুড়িগ্রামের উলিপুরের বজরা ইউনিয়ন ও কাশিমবাজারে তিস্তার ভাঙন অব্যাহত রয়েছে। গেল কয়েকদিনের ভাঙনে নদী গর্ভে বিলীন হয়েছে কুড়িগ্রাম ও গাইবান্ধার কয়েক শত বসতবাড়ি, ফসলি জমি, স্কুল, মাদ্রাসা সহ বহু স্থাপনা। এছাড়াও এই এলাকায় একমাত্র চলাচলের পথ চিলমারি কাশিমবাজার থেকে উলিপুর সড়কের প্রায় ২০০ মিটার সড়ক পথ নদী গর্ভে চলে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হুমকির মুখে রয়েছে ৫টি শিক্ষা প্রতিষ্ঠান, বাজার সহ প্রায় ২,০০০ পরিবার। স্থানীয়দের অভিযোগ, ২ জেলার সীমানা হওয়ায় রশি টানাটানি ও সরকারি কর্মকর্তাদের নজরদারির অভাবে প্রতি বছরই ভাঙনের কবলে পড়ে ভিটেমাটি হারাচ্ছেন তারা। তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আরিফুল ইসলাম বলছে, অর্থ বরাদ্দ পেলে তিস্তার ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। কুড়িগ্রামের ৯টি উপজেলায় ব্রহ্মপুত্র, দুধকুমার, তিস্তা, ধরলা নদীর ৬৭ পয়েন্টে প্রায় ৮ কিলোমিটার এলাকা জুড়ে ভাঙন অব্যাহত রয়েছে। এর মধ্যে ৫৩টি পয়েন্টে ৬ কিলোমিটার জায়গায় জরুরি ভিত্তিতে কাজ চলছে বলেও জানায় সংশ্লিষ্টরা। এদিকে বগুড়ার সারিয়াকান্দিতে যমুনার পানি বাড়ায় নদী ভাঙন শুরু হয়েছে। ভাঙনে কামালপুর ইউনিয়নের ৪ গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। জানা গেছে, বগুড়া পানি উন্নয়ন বোর্ড ২০১৫ সালে উপজেলার চন্দনবাইশা ও কামালপুর ইউনিয়নের ৩১৫ কোটি টাকা ব্যয়ে যমুনা নদীর ৫.৯ কিলোমিটার ডান তীর সংরক্ষণ সহ ৮ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ প্রকল্প গ্রহণ করা হয়। পরে প্রকল্পের ব্যয় বাড়িয়ে ৩৩২ কোটি টাকা করা হয়। প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্য ছিল কৃষিজমি ও নদী ভাঙনের হাত থেকে এলাকা রক্ষা করা। পানি উন্নয়ন বোর্ড ২০১৬ সালে কাজ শুরু করে ২০১৮ সালের মধ্যে শেষ করে। কামালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেদায়েতুল ইসলাম ওরফে হেদায়েত আক্ষেপ করে বলেন, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা সংশ্লিষ্ট কাজের ঠিকাদাররা নদীটি সংরক্ষণের নামে যোগসাজশ করে টাকা লুটপাট করেছে। ফলে বর্ষা না আসতে নদী ভাঙন শুরু হয়েছে। এদিকে যমুনা নদীর পানি বাড়ার সঙ্গে সঙ্গে নদী ভাঙনের কারণে স্থানীয়দের মনে আতঙ্ক দেখা দিয়েছে। কামালপুর ইউনিয়নের ১.৫ কিলোমিটার মধ্যে কামালপুর, ফকিরপাড়া, ইসামারা, টিটুরবোর ও গোদাখালী এলাকায় ভাঙনের কারণে ৬০০ মিটার যমুনা নদীতে বিলীন হয়েছে। ভাঙনের কারণে ৭ থেকে ৮ দিনেই ওইসব এলাকার শতাধিক পরিবার বাড়িঘর অন্যত্র সরিয়ে নিয়েছেন। একদিকে করোনা, ডেঙ্গু, অন্যদিকে নদী ভাঙন, তার উপর আবার যুক্ত হয়েছে বন্যা। সব মিলিয়ে একের পর এক গজব আসছেই। নিশ্চয়ই আমাদের পাপের সাজা এসব। জানি না কিভাবে এ থেকে মুক্তি পেতে পারে জাতি। মহান আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ, হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করুন, আমাদের রক্ষা করুন, আমিন। চাইলে ভিডিওটির কমেন্ট বক্সে আপনিও আমিন লিখতে পারেন অথবা জানাতে পারেন আপনার যে কোনো ভাবনা। সবশেষ ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। দেশ বিদেশের সবশেষ সকল আপডেট খবরাখবর নিয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।